ওরে বাবারে, কোমরটা পুরো ভেঙে গেল। এই ভাই তুই কিছু বলছিস না কেন? আরে মালিক, এত উঁচু থেকে আমাদেরকে ফেলে দেওয়ার মানে কি? হ্যাঁ, আরে ভাই, আমাদেরকে নিয়ে এসে এখানে কি সাজিয়ে রাখলো নাকি? না রে ভাই, এই রাক্ষস লোককে দেখে তো কষায়ের মতো লাগতেছে। জানি না আজকে আমাদেরকে কেটে কয় টুকরো করে ফেলে। ও মালিক, এই মরিচ টরিচ ভর্তা না করে গোল গোল পেয়ারা দুটোকে একটু ভর্তা করো না। এই শালা, এই একদম নজর দিবি না আমাদের দিকে। আইয়ে মা, এক বাড়িতে পুরো কোমরটাই ভেঙে ফেললো আমার। মালিক, এই শালা পেয়ারাকে ভর্তা করে তো খুব মজা পাচ্ছি। এইদিকে আমার ঘাড় ফেটে যাচ্ছে আর ওদিকে উনি মজা নিচ্ছে। এই যে মালিক, কামড়িয়ে চিবিয়ে খেলেই তো হতে, এভাবে ভর্তা করে নেওয়ার কি দরকার ছিল? এই যে বাবু, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে বলো কার কার পেয়ারা মাখা খেতে ভালো লাগে।